ডিজে বাপি দুশাইক নম্বর পোল। তবে আমার কাছে কোনো জাতের ভেদাভেদ নেই বাবা, তাহলে আমি যাব, আমি যাব। তবে ওই মত শোনা যে রাজা বিরাটের কাছে যাই বাবা। একি বাবা, একি করলি? আমি শুভ কাজে যাচ্ছিলাম, হঠাৎ হঠাৎ আমার বাধা দিলি কেন? বল কি হয়েছে? ও গজরি, আজ তুমি এবেসে গেলে বিরাট রাজা তোমার চরে পুষ্পাঞ্জলি দেবে না। এই বলছি মাগো, আজ তুমি এভাবে পূজা আনতে যেও না মা। কেন বাবা যাবেও না কেন? বল বল, কেন আমার বাধা দিলি বল? আমি যাব পূজা নিতে, কিন্তু কেন আমার বাধা দিলি বল? ও গো মা, কি বললি বাবা? আজ এই বেশে গেলে তোমার পূজা দেবে না। কি বললি বাবা জনাব? তাহলে আমি এই বেশে যদি ওই রাজা রাজ্যতে প্রবেশ যদি করি, তাহলে বল ওই রাজা আমার সম্মানে মা বলে ডাকবে না? কেন ডাকবে না? তাই বলছি মাগো, এই মুহূর্তে দেবরি করে পরিত্যাগ, দেবরি পরিত্যাগ করেই আজ তোমাকে সাজতে হবে এই নিত্য কাঙালির সা। আমি এই দেবী হয়ে কোনদিন কাঙালিনী সাজতে পারব না। ওরে জোনা, কোন মুখে বললি আমি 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 আজ কাঙালিনী হব বল? আমি যে ব্রহ্মার নন্দিনী কেন হব জরা কাঙালিনী? এই জগৎ সংসারে জানি বাবা, তবে সব সবই সন্তানের সমান নয় রে বাবা। তাহলে আমি মা মা মার কাছে সন্তান না ছোট ছোট অপরাধে করবে? তবে আমি তো জগতের মা, আমি যদি আমি তাতে যদি সন্তানকে ক্ষমা দূর করে দিয়ে আমি সন্তানে ভেবে যদি আমি কোলে নিতে পারি, তাহলে সন্তানের কাছে যেতে আমার দ্বিধা নেই। আমার আজ তোমাকে বলেছি কাঙালিনী সাজতেই। হ্যাঁ বাবা, তাই তুমি পেয়েছো প্রাণে ব্যথা মা। ও গো মা, রাজা বিরাটের রাজ্যে গিয়ে প্রবেশ করব, আমার ওই রূপে দেখে রাজা আমার পুষ্পাঞ্জলি চলে দেবে। বেশ বাবা, তোদের যখন মনে আশঙ্কা দেখেছি, তাহলে আমি তোদের বঞ্চিত করব না বাবা। তাহলে নে নে তোরা, তুই একবার একবার মনের মতো করে আমার কাঙালিনী সাজিয়ে দে। বেশ বেশ, আজ আমার দুই ভাই বোন মিলে এই মুহূর্তে রোগপুর পাঠালে তোমাকে সুন্দর করে সাজিয়ে দেবো কাঙালিনী সাজ। হ্যাঁ বাবা, তাহলে দে দে, দুই ভাই বোনে মিলে আমার কাঙালিনী রূপ একবার সাজিয়ে দে বাবা। ধরো বাবা বনি হবে পাকাও মাতার কেসি গো, মায়ের তাকে জানে গো, মায়ের তাকে জানে। আমি ধরু বাবা ভনি রবে পাকাও মাতার কেসি গো, মায়ের তোকে জানে গো, মায়ের তোকে জানে। গাইয়ে পড়বা নামা বলি মা, বলে মাতার কেসি গো, মায়ের তোকে জানে গো, মায়ের তোকে জানে। হাতে নুড়ি বাজি গো, মায়ের তোকে জানে গো, মায়ের তোকে জানে। কাকে নেবা কুমন্ডলী মা, হাতে নুড়ি বাজি গো, মায়ের তোকে জানে গো, মায়ের তোকে জানে।
তবে মন বিয়া দেতে গো তবে মন বিয়া দেতে গো নিজে পরে ফুটে গো মায়ের রক্ত কে জানে গো মায়ের রক্ত কে জানে আই তবে মন বিয়া দেতে গো তবে মন বিয়া দেতে গো তোমার জানে জানে গো মায়ের রক্ত কে জানে গো মায়ের রক্ত কে জানে দাদা জরা ওরে বড়টা মায়ের কেমন লাগছে দেখো ওরে বলে আস্তে সত্যি সত্যি আজ তোমাকে সাজিয়ে দিয়েছি তুই ভাই বল মিলে এই আজ দেখতে পাই মায়ের সত্যি বিদ্যে বা ভরি সাজিয়েছি ওরে মারকথা মা দেখে বাবা জোড়া তাহলে তোদের মনে আশা নিয়ে আমার মনের মত করে সাজিয়ে দিয়েছি হ্যাঁ ভাই মা তোমাকে একদম পিতৃ ব্রাহ্মণের বেশ লাগছে মা হয়েছে মামা তাহলে আমি যাব ওই রাজা রাজ্যে রাজার বিরাটের কাছে পুষ্পানে জলি নিতে বেশ ভাবে আমি যাব বিরাটে গো বাবা যাব বিরাটে আমি যাব বিরাটে গো বাবা যাব বিরাটে আরে যাব বিরাটে গো বাবা যাব বিরাটে যাব বিরাটে গো বাবা যাব বিরাটে আরে মথুরা যে বিরাটা যাবো ওই মথুরা যে বিরাটা যাবো সে করিবে দেখে বাবা ওই পায়ের রাতে সোনান্ন পূর্ব ও পায়ে আছে সোনান্ন পূর্ব আর উনু ছুমু পাতে যাবো বিরাটে গো বাবা যাবো বিরাটে আরে মথুরা যে বিরাটা ওই মথুরা যে বিরাটা যাবো সে করিবে শীতলা যাবো বিরাটে গো বাবা যাবো বিরাটে আরে মাঝে যাবে বিরা দেবে ওই মাঝে যাবে বিরা দেবে যাবো বিরাটে গো বাবা যাবো বিরাটে আর মাঝে বিরাটা যাবো মাঝে যাবে বিরাটা যাবো যাবো বিরাটে গো বাবা যাবো বিরাটে গো বাবা যাবো বিরাটে সঞ্জয় সঞ্জয় তুমি কোথায় আছো আমাদের কি নিয়ে দেখা করো আজ আমি দেওয়া তোমার চলনে পুষ্প অঞ্জলি সন্তান তুমি আবার পুষ্প অঞ্জলি তুমি ভক্তি ভরে গ্রহণ করো তুমি আজ ভক্তি ভরে গ্রহণ করো ও ওই তো রাজা বিরাট আজ শিব পূজারি তাহলে এখন ওই তো পুষ্পাঞ্জলি দেয় আদি শিবের পায়ে তাহলে ওরে বিরাট আমি তো ওরে মায়া নিদ্রা দিলাম যাও যাও রাজা তুমি ওই স্বর্ণ পালঙ্ক মাঝে একবার শুকে নিদ্রা যাও একবার শুকে নিদ্রা যাও একবার শুকে নিদ্রা শঙ্কর অগো শঙ্কর দিতেছি তব চরণে পুষ্পার চলে কেন মোর চোখে দিলে এত নিদ্রা আমি তো পারি না সহিতে যাব যাব আমি এই পালঙ্কে করব স্বয়ং নিদ্রা শেষে আবার আমি তব চরণে দেব পুষ্পার জলি শঙ্কর তব চরণে দেব পুষ্পার জলি
এই তো দেখতে দেখতে আমার কথা মতো রাজা বিরাট ওই তো আজ পুষ্পাঞ্জলি দিতে দিতে হঠাৎ চোখে মায়া নিদ্রা এলো কথা মতো ঘুমিয়ে পড়লো স্বর্ণ পালঙ্ক মতো স্বর্ণ পালঙ্ক মাঝে ঝুঁকে নিদ্রা যায় এইবার যাব রাজার স্বরে বসে কত না বিভীষিকাময় স্বপ্ন দেখাবো কি বিরাট জাগলো না কথা বললো না বিরাট কথা বল দেখ তোর শিয়রেতে আজ জগৎমাতা জগৎজননী মা শীতলা এসেছে রে একবার কথা বল মা বলে ডাক ওই গা তোলো বিরাট ওই শিখরে তোর মা এসেছে আরে গা তোলো বিরাট আরে গা তোলো বিরাট শিয়ালে তোর মায়ে এসেছে বিরাট জাগলো না কথা বললো না তাহলে মা বলে দে একবার জাগো হে রাজন জাগো হে রাজন জাগো হে রাজন কানে নিল না জাগলো না কাল ঘুমে ঘুমিয়ে পড়েছে ওরে বিরাট আমি যখন এসেছি তোর ছড়ে তাহলে বিভীষিকাময় স্বপ্ন দেখাবো তোকে তবে আমি তোর এই নিদ্রা আমি যে কোনো ভাবে ভঙ্গ করতে চাই কোথায় আছো ভূত প্রেত আমার কথা লবে এখনই আমার আজ্ঞা মতো যাও রাজার ছড়ে বসে এখন নিদ্রা ভঙ্গ করতে হবে একবার নিদ্রা ভঙ্গ করতে হবে নিদ্রা ভঙ্গ করতে হবে সঞ্জয়দা কিন্তু পরিধান করো তাহলে আমি এখন কি করি না না কোথায় তো ভূত পে আমার আজ্ঞা তোমরা পালন করো এই মুহূর্তে রাজা বিরাটে নিদ্রা ভঙ্গ করিবে যে কোনো ভাবে নিদ্রা ভঙ্গ করিবে Thank you.
কেন দিলে নিত্র মোর, কেন ভাঙলে নিত্র দেব তো তব চরণে পুষ্পাঞ্জলি দেব, দেব আমি তব চরণে পুষ্পাঞ্জলি। অগো শঙ্কর তুমি আমার পুষ্পাঞ্জলি তুমি গ্রহণ করো। বিরাট, ওরে বিরাট, সুদূর প্রদেশে ঘরে শীতলা কিং করি অদ্য রজনীতে সব নিয়ে যা হেরি পূজা হেন কর হয়ে রাজন মঙ্গল হইবে তোমার প্রসাদে এখন। কে কে ডাকে মোর, ওরে বিরাট আমি তোর জগৎ মা, তবে কি আসিয়াছে জানি ভগবতী অগ মা গো ভগবত চরণে করি কোটি কোটি প্রণাম আসিয়াছে দেবী ভোলানাথ। আজ আমারই দেবালয়ে ওগো ভোলানাথ তব চরণে করি কোটি কোটি প্রণাম। বিরাট, কাকে প্রণাম করছিস? আমার মা দেবী ভগবতী। ওরে ভগবতী নয়, ভগবতী নয়, জগৎ মাতা জগৎ জননী ব্রহ্মার নন্দিনী শীতলা। শীতলা ঘরে শীতলা কিং করি রত্ন রজনীতে স্বপ্নে যা খেলি পূজা হেন কর হে রাজন মঙ্গল হইবে তোমার এই প্রসাদে। দেবী বলে আমাকে করে এত সৌভাগ্য আমি দেব তব চরণে পুষ্প। তোকে পুষ্পানে জলি দিতে হবে না, পবিত্র মুখে একবার মা মা বলে আমাকে কে ডাকবে তোকে মা বলে? ওরে দানবিনী মায়াবিনী রাজকুশিল্পী চাষী আসিয়াছিস তুই মোর এই শীতলায়, আমি ডাকবো তোকে মা বলে। এত আশা যা শীতলা যা নতুন আমি তোর চুলের মুটিটা ধরে আমি রাজ্যে থেকে দেবো তাড়িয়ে শীতলা। কথা চলি দাও চরণে Oh,
তোকে বলেছি নাই দেব না পূজো তোকে ডাকব না আমি তোকে মা বলে শীতলা তুই আমার সম্মুখে চলে যা নতুন আমি তো চলে যাবো তুই না হলে আমার এই বিরাট নগর থেকে আমি তোকে তাড়িয়ে দেবো তাহলে মাকে যদি অপমান করে তাড়িয়ে দিস তাহলে এই সংসারে হাতি ঝালের হাতি ঘোড়া ঝালের ঘোড়া তুই না মাছি সবাই বসন্ত রোগে প্রাণে না ছবে আরে শীতলা আসি আছি যখন আমার কাছে নিতে পূজা আমি শীতলা দেব পূজা তোকে যদি দিতে পারি তোর জন্মের পরিচয় তাহলে দেব তোর চরণে পুষ্পাঞ্জলি তাহলে আমার জন্মের পরিচয় যদি আমি তোর কাছে দিই তাহলে ভক্তি চন্দনের দুলো ছিঁড়িয়ে মাকে তোর এই রাজবাড়ির মধ্যে পুষ্পাঞ্জলি দিবি আশিত সাউন্ড দোষা DJ Bapi, Dushai Ik Number Pole.